হাত ধরেই ডুবে যাওয়া নিঃস্বার্থ ভালোবাসার গল্প। নদীটার স্রোত খুব শান্ত ছিল না, কিন্তু তবু তারা দুজন বসেছিল পাড়ে, হাতের ভেতর হাত। অর্ক বলেছিল, তুমি যদি না থাকো আমি কিছুই নই। মীরা তখন কিছু বলেনি। সে জানত ভালোবাসা মানেই সবকিছু একসাথে থাকা নয়। মীরার স্বপ্ন ছিল বড়, শহর, আলো, নতুন জীবন। অর্কের জীবন ছোট, এই নদী, এই গ্রাম আর বৃদ্ধ মা। ভালোবাসা হয়েছিল নিঃশব্দে, কোনো প্রতিশ্রুতি ছাড়াই, শুধু একে অপরের কষ্ট বুঝে নেওয়ার ক্ষমতা দিয়ে। একদিন মীরা বলল, আমার সুযোগ এসেছে, শহরে যেতে হবে। অর্ক জানত এই কথার মানে কি। সে মৃদু হেসে বলল, যাও, তোমার স্বপ্নটা আমার থেকেও বড়। মীরা কেঁদে ফেলল, আর তুমি? অর্ক নদীর দিকে তাকিয়ে বলল, আমি এখানেই থাকব, কারও তো থাকতে হয়। সেদিন তারা আলাদা হয়নি, কিন্তু ভবিষ্যৎটা আলাদা হয়ে গিয়েছিল। যাওয়ার আগে মীরা অর্কের হাত ধরল, খুব শক্ত করে। ভুলে যেও না আমাকে। অর্ক উত্তর দিল না, কারণ সে জানত ভুলে যাওয়াই হবে তার ভালোবাসার শেষ দায়িত্ব। বছর কেটে গেল। একদিন খবর এলো, মীরা অনেক দূরে, অনেক বড় হয়েছে। নাম, পরিচিতি, আলো। আর অর্ক, সে এখনও নদীর পাড়ে বসে থাকে। মাঝে মাঝে মনে হয়, ভালোবাসা মানে হয়তো সাঁতার জানা নয়। ভালোবাসা মানে কারো হাত ধরে নিজে ডুবে যাওয়া, যাতে সে ভেসে থাকতে পারে। নিঃস্বার্থ ভালোবাসা চিৎকার করে না, সে নীরবে হারিয়ে যায়, আর সারা জীবন থেকে যায় একটা গভীর ব্যথা হয়ে।